শুভ সামনে সামনে হেঁটে যাচ্ছে। আজ আমরা ইকো পার্কে যাব, কিন্তু বাইকে করে যাওয়ার আছে আজকে, বাসে করে যাওয়ার নেই। তাই এখন আমরা চললাম বাইকটা আনতে, যেখানে শুভ বাইক পার্কিং করে সেখান থেকে নিয়ে। কলকাতাতে বর্ষা ঢুকে গিয়েছে, থেকে থেকে বৃষ্টি পড়ছে। আমরা যেহেতু বাইকে করে যাব, রাস্তাতে আর কোনো ভিডিও শ্যুট করার ইচ্ছে তো নেই। যেহেতু আমরা আজকে স্কুটিতে করে এসেছি, সেই জন্য আমরা এখানটাতে আজকে স্কুটিটা পার্ক করলাম। পার্কিং ফি 2 হুইলারের জন্য 20 টাকা করে পার 6 আওয়ার্স। তো খুব বৃষ্টি পড়ছে, ছাতার মধ্যে ঢুকে গেলাম। এবার যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। আগে আমি একটা ইকো পার্কের ভিডিও আমি পোস্ট করেছিলাম, সেখানে বলেই দিয়েছিলাম আপনাদের যে টিকিট ফি কত। টিকিট ফি মনে হয় 30 টাকা না? তো আমরা চললাম এখন টিকিট কাউন্টারের দিকে, গিয়ে টিকিটটা কাটবো। বৃষ্টির মাঝেও কিছু মানুষ এসেছে, খেলা করছে বৃষ্টিতে। ইকো পার্ক সাধারণ দিনে যেরকম একটু জমজমাট থাকে, সেরকম জমজমাট আজকে নেই। বৃষ্টিটা পড়ছে সেই জন্যই হয়তো। লোকজন আছে কিন্তু সবাই সেটা নিচে চলে গিয়েছে। আমরাও কি একটু সেট করছি? বড় বাচ্চারা দুলছে ওখানে। বৃষ্টি থেমে গিয়েছে, একদম নীল আকাশ। এখানে ফটোশুট চলছে। আমরা ভাবছিলাম ক্যাফে কান্তাতে যাব, কিন্তু রিভিউ যেহেতু মোটামুটি আছে সেজন্য আর মন সাই দিল না। আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি 7 ওয়ান্ডার্স, গ্রাম বাংলা, এইসবের ভিডিওগুলো। আজকে আমরা দেখাবো ভিডিওতে জাপানি গার্ডেন, যেটা অনেক দিন আগে এসেছিলাম আমি, তারপরে প্রায় 3-4 বছর আসা হয়নি। তো ওই জাপানি গার্ডেনের দিকে যাচ্ছি এখন আমরা। এন্ট্রি ফি বাদ দিয়েও এখানে ভেতরে যা যা দেখবে আলাদা আলাদা করে, সেগুলোর জন্য নির্ধারিত টিকিট আছে। তো সে টিকিট কেটে ভেতরে এন্ট্রি নিতে হয়। এমনি অন্য কোনো জায়গা না গিয়ে যদি ঘুরে ঘুরে বেড়ানো হয় সেগুলো সব ফ্রি, কিন্তু স্পেশাল যদি কিছু দেখতে হয় তাহলে ভেতরে গিয়ে আবার টিকিট কাটতে হবে। না না, বাহ, খুব সুন্দর পোজ দিয়ে দিয়ে সব ফটো তুলছে। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি জাপানিজ ফরেস্টের এন্ট্রি গেটে। আচ্ছা, এখানে ফ্রি এন্ট্রি। আগের বার আমরা টিকিট কেটে ঢুকেছিলাম না?
না, অন্ধকার হলে চালাবে। বৃষ্টি একটা কুকুর চলে আসছে। দেখ মেঘটা কি সুন্দর যাচ্ছে ভেসে ভেসে, মেঘটা কি সুন্দর ভেসে ভেসে যাচ্ছে। ইয়ে আমরা যাচ্ছি জাপানি প্যাগোডার ভিতরে। ভিতরে গৌতম বুদ্ধের মূর্তি। জাপান আমার খুব প্রিয় দেশ, এশিয়ার টাইগার আর কি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেভাবে জাপান যুদ্ধটা করেছিল, যদিও সেটা যুদ্ধের পরিভাষায় নিন্দনীয়, কিন্তু তবুও পশ্চিমা দেশগুলোকে আর কি চোখে চোখ রাঙিয়ে নিজেকে তুলে ধরতে পেরেছিল। এটা একজন এশীয়বাসী হিসেবে খুব গর্ববোধ করি আমি। আর ফুটবল বিশ্বকাপেও যখন দেখি যে জাপান খুব ভালোভাবে খেলছে, তখন সব থেকে আগে জাপানকেই সমর্থন করি। আর জাপানের সঙ্গে বাঙালির একটা আলাদাই আবেগ জড়িয়ে আছে, সেটা নেতাজি সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু, রবীন্দ্রনাথ, এদের প্রত্যেককে কেন্দ্র করেই বাঙালির একটা আবেগ জাপানের সঙ্গে আছে। আর সত্যিই তাই, জাপানকে যে বলা হতো এশিয়ার মুক্তিসূর্য, আমার মনে হয় এটা খুব সত্যি কথা, যে জাপান সত্যিই যেন এশিয়ার মুক্তিসূর্য। জাপানকে দেখে বাকি এশিয়ার দেশগুলো অনুপ্রাণিত হয়েছে। সিঙ্গাপুর, দুবাই, অনেকেই অনেক রকমভাবে নিজেদেরকে ডেভেলপ করেছে। আশা করি আমরাও পারবো একটা দিন এরকমভাবে ডেভেলপ করতে, একটা খুব সুশৃঙ্খল জাতি যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে দুটো পরমাণু বোমা হজম করেও আজকে এত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। তো তাই কলকাতার বুকে আর কি এক টুকরো জাপান, এটা আর কি আমার কাছে খুব ভালো লাগে। দেখতে চলেছি সিরিজ অফ তোরিতে। হ্যাঁ, কিন্তু আলোটা কম ছিল আর ভালো আসছিল না। হ্যাঁ, ওটা অন্ধকার হলে তখন জ্বালাবে, এই যে লাইটের পয়েন্ট করা আছে। ভারত থেকে বৌদ্ধ ধর্ম এশিয়ার বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েছিল, পশ্চিমে ও পূর্বে। তাদের মধ্যে জাপান অন্যতম, যারা এই বৌদ্ধ ধর্মকে সাদরে গ্রহণ করেছে এবং পরবর্তীকালে অনেকটা এগিয়ে নিয়ে গিয়েছে। ভারতে বৌদ্ধ ধর্ম অনেকটাই তার প্রভাব হারিয়ে ফেলেছে ইসলামিক আক্রমণের সময়, একরকম বলতে গেলে কোণঠাসা হয়ে যায়। কিন্তু সুদূর জাপান, চীন, এরা বৌদ্ধ ধর্মটাকে অনেকটা টিকিয়ে রাখতে পেরেছিল। জাপান আর ভারতের মধ্যে এই বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ সংস্কৃতি, এটা অবশ্যই একটা নিবিড় যোগসূত্র স্থাপন করে। এই ফুলগুলো আগে আমাদের বাগানে ছিল, জেঠুর কোয়ার্টারের বাগানে।
হ্যাঁ, হালকা একটা গন্ধ হয়। ওই গন্ধটা কিন্তু দোকান চাপার মতো। হ্যাঁ, বেড়ার ধারে আর কি এরকম ছিল গাছগুলো। এটা হচ্ছে মুন গেট, চাঁদের মতন মুন গেট। ওদিকে একটা জাপানিজ রেস্টুরেন্ট আছে। জাপান মানেই প্রকৃতির অভূতপূর্ব যে আর কি সম্ভার আছে সেগুলোকে সুন্দরভাবে ব্যবহার করা, বাঁশ গাছ এসবকে নিয়ে এই জাপানিজ গার্ডেনটাকে আর কি ওইভাবেই সাজানো, সেই ডিজাইনগুলো তুলে ধরা হয়েছে। ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। জাপানি গার্ডেন ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি জাপানি রেস্টুরেন্টে, আর অর্ডার করেছি তোরি কাটসু আর কফি। যেহেতু বিকেলে ঢুকেছি খেতে, তাই একটু কফি অর্ডার করেছিলাম। মেনুতে কফি ছিল না, স্পেশাল রিকোয়েস্টে বানিয়ে দিয়েছে। সার্ভ হয়ে গিয়েছে তোরি কাটসু, এটা একটা ননভেজ ডিশ। রেস্টুরেন্ট থেকে খেয়ে যখন বেরোলাম জাপানি খাবার, তখন আকাশে চাঁদ উঠে গিয়েছে আর বাইরেও একটা অন্ধকার। এগারোটাতে আলো জ্বলে উঠেছে, তখন আমরা এসেছিলাম তখন আলো জ্বলেনি। এখন বেশ অন্ধকারে আর কি, খুব সুন্দর লাগছে আশপাশটা। এই ছিল আমাদের জাপানিজ ফরেস্ট ঘোরা। ছোট করে আমরা একটু জাপান সফর করে এলাম, কলকাতার বুকে জাপান, জাপানি খানাও খেলাম। এবার আমরা হাঁটতে হাঁটতে আসছি ফ্রান্স, প্যারিস আসছি, প্যারিস। যদিও এটা সেন নদীর ধারে নয়, কিন্তু তবুও এটা প্যারিস। কল্পনা তো করা যেতেই পারে, কারণ এই যে সামনে জলজল্যমান আইফেল টাওয়ার জলজল করছে। জলরাশির ওই পারে ক্যাফে একান্তে, আর আমরা হাঁটছি আইফেল টাওয়ারের দিকে। এই এক্সিট গেট দিয়ে আমরা বেরিয়ে যাব। আমাদের ইকো পার্ক আজকের মতন এখানেই ঘোরা শেষ। এবার আমরা যাব একটা অন্যদিকে, নিউ টাউন স্মার্ট স্ট্রিটের ওখানে সোনাঝুরির হাট বসেছে, ইচ্ছা আছে আজকে ওটা দেখার ফিরতি পথে। এখন আমরা বিশ্ব বাংলার দিকটাতে যাব, ওইখানেই স্মার্ট স্ট্রিট। দেখি সোনাঝুরি হাটে কী কী কালেকশান কতক্ষণ খোলা আছে।